আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি চলে এসেছি আইএসপি ইটালিতে, আপনাদের পছন্দের এবং বিশ্বস্ত একটি প্রতিষ্ঠান আইএসপি ইটালি। তো আজকে আইএসপি ইটালিতে কি দেখাবো তা হয়তো আপনার স্ক্রিন দেখেই বুঝে গেছেন। আজকে আমরা আপনাদেরকে শীতের সবচেয়ে বড় বন্ধু সেটা হচ্ছে গিজার, ইলেকট্রিক গিজারের কালেকশন দেখাবো। তো গিজার কিন্তু অনেক ধরনের হয়, যেমন ইনস্ট্যান্ট গিজার হয়, তবে আমি আপনাদেরকে বলবো যে গিজার ফ্যামিলির সবচেয়ে হাই কোয়ালিটি এবং বেস্ট গিজার এবং মোস্ট সেলিং গিজার হচ্ছে এগুলো। জি, তো এটা হচ্ছে আপু আমাদের দেশে এতদিন কিন্তু আপনার যে গিজারগুলো পাইতেন স্টেনলেস স্টিল কালার, অনেকে চান যে আমি স্টেনলেস স্টিল কালারটা নিব না, স্মার্ট নিব, তাদের জন্য কিন্তু আমরা এই ম্যাটেরিয়াল দিয়ে আসলে মূলত জং পড়ে না, জং কিন্তু তারপরে কোনোটাই পড়ে না, চোখের একটা সুখ। এই কোটিংটার কারণে অনেকে ইলেকট্রিসিটি ভয় পায়, অনেকের জার্সিং করতে পারে, আর্থিং করতে পারে। তো এই কোটিংটা থাকার কারণে সেই মাইন্ড সিরিজ পায়। যেমন বাইরে থেকে যত গিজার আছে আপু, বিদেশে যত গিজার আসে সব কিন্তু এরকম সিস্টেম। হ্যাঁ, আমরা মিডিয়ার গুলো দেখেছি, মিডিয়া টিডিয়া সবগুলো এই ধরনের সিস্টেমের, মিয়াকো দেখেছি এরকম ধরনের, সব এরকম সিস্টেমের। তো আমরা এই গিজারটা বাংলাদেশে ম্যানুফ্যাকচার করতেছি, কিন্তু এটা কয়েল ম্যাটেরিয়াল সম্পূর্ণ ইতালি, যেটা আপনারা খুলে মানে সেটআপটা হয় দেশে, কিন্তু প্রোডাক্টগুলো মেইন যে বাইরে। কয়েল প্লাস থার্মো প্রোটেক্টর সেটা হচ্ছে মেড ইন ইতালি, সেটা আমরা এখানে লিখে দিচ্ছি এবং আপনি খুলে দেখতে পারবেন ওখানে খোদাই করা মেড ইন ইতালি লেখা আছে। ঠিক আছে, লোকালি কোনো কয়েল দিয়ে এটা করা না। আর এটার মধ্যে যে থার্মো সিস্টেমটা করা হয়েছে সেটা হচ্ছে সম্পূর্ণ ফায়ার প্রুফ ফোম টাইপের একটা ইয়ে আছে, এটা হলো সম্পূর্ণ ফায়ার প্রুফ। এটা আপনার আগুন ধরলেও আগুনে গলবে না বা পড়বে না, ফায়ার প্রুফ যে ম্যাটেরিয়াল ইউজ করা হয়েছে থার্মো প্রোটেক্টর। তো এটা আবার দুইটা তিনটা সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একটা সাইজ হচ্ছে আপনার যদি নেন 35 লিটার, আর একটা সাইজ আছে হচ্ছে 30 লিটার, একটা সাইজ হচ্ছে আমাদের এটার সাইজটা হচ্ছে ভাইয়া সাইজ বলে দামটা বলে দেন। 30 লিটার যেটা, সেটার প্রাইসটা রাখা যাবে হচ্ছে এটা 4000 টাকা ফিক্সড। 4000 টাকা হলে এটা নিতে পারবেন। যেটা আছে হচ্ছে আপনার 45 লিটার, সেটার দাম পুরো ফিক্সড 5800 টাকা ফিক্সড। আর যেটা আছে 67 লিটারের, এটার দাম পড়বে হচ্ছে আপু 6800 টাকা ফিক্সড। ওকে, ইনস্টলেশনের ব্যাপারটা হচ্ছে একদমই ইজি প্রসেস, একদমই ইজি। যারা ইনস্টল করতে চাচ্ছেন, এই যে পাইপ একটা ইনপুট একটা আউটপুট, দুটা পাইপ এখানে লাগিয়ে ফেলবেন, ওই বেসিং এর কল লাগানোর মতো সিস্টেম। আর আরেকটা জিনিস আপনাদেরকে আমি বলে দেই, যারা ইনস্ট্রুমেন্টে প্রোডাক্ট নিতে চান, ইনস্ট্রুমেন্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চান, কিস্তিতে প্রোডাক্টটা নিতে চান, তারা কিন্তু নিতে পারবেন কার্ডের মাধ্যমে। ইএমআই সিস্টেম যেটা ভিসা প্লাস হচ্ছে ক্রেডিট কার্ড যাদের আছে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনারা আমাদের কাছ থেকে সব প্রোডাক্টগুলো নিতে পারবেন। কয় মাসের? 3 মাস, 6 মাস, 9 মাস। আর ইন্টারেস্ট 3 মাসের জন্য 3%, 6 মাসের জন্য হচ্ছে 6% এবং 9 মাসের জন্য হচ্ছে 8%। এটা আপনারা আসবে। ওকে, তার মানে এখান থেকে ন্যূনতম কত টাকা জিনিস কিনলে ইএমআই সিস্টেমে নিতে পারবো? আপনি ইএমআই সিস্টেমটা শুরু। আমি আপনাদেরকে একটু বলি, এটা করার কারণটা হচ্ছে আমাদের চ্যানেলটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বড়, আর আইএসপি টোটাল ব্র্যান্ডিংটা কিন্তু আমাদের চ্যানেল মিডিয়া পার্টনার। তো সেই ক্ষেত্রে আমরা অবশ্যই চাইবো আমাদের যারা ভিউয়ার্স যারা আছেন তাদেরকে ফ্যাসিলিটিস দিতে, অনেক ফ্যাসিলিটিস দিতে, বিকজ আমাদের চ্যানেলটা কিন্তু প্রায় 1 মিলিয়নের কাছাকাছি চলে এসেছে, পরিবারটা বড় হয়েছে, পরিবারের চাহিদাও বেড়েছে। সেই ক্ষেত্রে আমাদের চাহিদা অনুযায়ী যদি যোগানটা না দিতে পারি, এই ফেমাসিটিটা কিন্তু আমরা ধরে রাখতে পারবো না। যুগের সাথে সাথে নিজেদেরকে আপডেট করতে হয়। আপনারা দেখবেন ফেসবুক ইউটিউব কদিন পর আপডেট হয়, কেন আপডেট হয়? যেন যুগের সাথে তাল মিলাতে পারে। তো আমরা ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস যদি আপডেট না করতে পারি, তাহলে কিন্তু আমরা কিন্তু টিকে থাকতে পারবো না। কারণ আমরা একটা সময় একা ছিলাম, এখন কিন্তু প্রায় 2000-এর উপরে শপিং গেট আছে। তো আমরা বেস্ট কেন বলবেন আপনারা আমাদেরকে? সেই জন্য ইএমআই সিস্টেম গুলো করা। তো আমি আপনাদেরকে বলি, ধরেন একটা বাবা একটা মেয়েকে গিফট দিবে, বা দেখা যাচ্ছে মেয়ে বাবাকে গিফট দিবে বা মাকে গিফট দিবে, সেই ক্ষেত্রে ধরেন একটা চুলা, একটা কিচেন হুড, একটা গিজার, তারপর হচ্ছে একটা এয়ার কুলার, তারপর হচ্ছে এরকম অনেক আইটেম কিন্তু এখানে আছে। দেখা গেল 40,000 টাকা প্রাইজিং পড়ে গেল। তো সেই ক্ষেত্রে 40,000 টাকা এক মাসে দিয়ে কেনার সামর্থ্যটা নাও থাকতে পারে, বা একসাথে আসলেন, বা অনেকে আছে নাগামাটি খাগড়াছড়ি বা দূরে থেকে আসলেন, ধরেন আপনারা চট্টগ্রাম থেকে আসলেন, কক্সবাজার থেকে আসলেন, তারা এখান থেকে যে প্রোডাক্টগুলো নিলেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেল যে আপনাদের একসাথে অনেকগুলো প্রোডাক্ট নেওয়ার সুযোগটা থাকছে না। কিন্তু ইএমআই সিস্টেমে জাস্ট ব্যাংকের কার্ডের সাথে, ভাইয়া যেরকম যেভাবে যে সিস্টেমটা বললো, ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনার ইএমআইতে একবারে 40,000 টাকা প্রোডাক্ট নিলেন, মাসে চলে গেল, আর 9 মাসের জন্য নিতে পারেন, 9 মাসে কিস্তি আকারে দিলেন, বা আপনারা 6 মাসে কিস্তি আকারে দিলেন, বা 3 মাসে কিস্তি আকারে দিলেন, পসিবল। দেখা গেল প্রয়োজনটা থেকে থাকবে না, সেটাই। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে কিন্তু এখানে আমাদের 3টা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনাদেরকে আমরা দেখালাম। 3টা সাইজ আপনারা নিতে পারবেন। যারা ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন, সরাসরি তো আমার ব্রাঞ্চে আসতে পারেন, অথবা
এই সময় যদি চান আপনার বাসায় পৌঁছে দিতে হবে সেই ব্যবস্থাটা কিন্তু আমাদের আছে, চাইলে আপনার বাসায় লোক পাঠিয়ে দিব। ওই যে যেটা বললাম আমরা কিন্তু 100% আপডেটে আছি। বাসায় পাঠিয়ে দিব, বা ঢাকার বাইরেও যদি হয় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিব। এছাড়া যেই কোনো পণ্য যেই কোনো ভাবে কেনার জন্য বা পাইকারি কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা রিটেইলে যে দামটা, আমরা হোলসেলে যে দামটা বলেছি, রিটেইলে যে দামটা বলা হয়েছে হোলসেলে কিন্তু তার চেয়ে কম পাবেন মিনিমাম। আমি কিন্তু আসলে কি আবার রিটেল যে কাস্টমারদেরকে আছে আমি হোলসেল প্রাইসে দিই। হ্যাঁ হোলসেল প্রাইসে, কিন্তু ভাইয়া ধরেন আমি ব্যবসার জন্য নিব, সেক্ষেত্রে আমি 10 পিস নিলে তো আপনি কিছুটা ফ্যাসিলিটিস তো দিবেনই অবশ্যই। কিছুটা ফ্যাসিলিটি কিন্তু খুব বেশি যে হবে তা না, কারণ এই প্রোডাক্টটাই আপনি কিন্তু বাইরে সেটা 1 টাকা হোক আর 5 টাকা হোক কত হবে সেটা জানতে হলে পাপু ভাইয়ের সাথে এই নম্বরে যোগাযোগ করবেন। আর মার্কেট খুঁজে না পেলে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আপনারা মার্কেট খুঁজে না পেলে ঘাবড়াবেন না, জাস্ট এই নাম্বারটাতে কল করবেন, তাহলে কিন্তু ভাইয়াদের লোক যেয়ে আপনাদের রিসিভ করবে। আর অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স ভবনের নিচতলা 11 এবং 110 নম্বর সব আইএইচপি ইটালি। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন আমার ইউটিউব চ্যানেল ফ্যামিলি এন্ড ফ্রেন্ডস। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ না ভাইয়া, এটা গ্যারান্টি ওয়ারেন্টিটা কত দিন? 5 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন। 5 ইয়ার্স এর যে কোনো প্রবলেম হলে আপনাদেরকে আমরা চেঞ্জ করে দিব। কারণ আমার মনে খুঁতখুতি রেখে আমি ভিডিও শেষ করব না, আমি ওই রকম না। তো যাই হোক, তো ভালো থাকবেন পাপু ভাইয়া, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।